আজি প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের উপর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলে উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। তো হ্যালো বিউটিফুল পিপল, গুড মর্নিং সবাইকে। অনেক দিন পর আমি আমার ইউটিউবে ভিডিও আপলোড দেওয়া শুরু করেছি। অনেক দিন গ্যাপ ছিল, তো আজকের এই চমৎকার একটা সকালে আমরা জানি কিছুদিন আগে শীত আমাদের দেশ থেকে উধাও হয়ে গিয়েছে, বিদায় নিয়েছে। এখন রমজান মাস, বসন্তের মাস, ঝরা পাতার মাস। এই যে ঝরা পাতা, চারদিকে শুধু ঝরা পাতা ঝরা পাতা। তো হালকা ঠান্ডা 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 ঠান্ডি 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 অনুভূতি একেবারেই যে নাই এমনটা না। তো এই চমৎকার একটা সকালে আমরা চলে আসলাম বনের ভিতরে ভিডিও করতে। তো খুব সুন্দর একটা ফুলও পেয়ে গেলাম। এই ফুলটা একটু কানে লাগাই। টানা টানা টানা। তো ওয়াও, এখানে আরও অনেকগুলো ফুল আছে। গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বাই। এই যে দুই কানে আমি ফুল গুজিয়ে দিলাম। তো এখন আমি হাঁটবো। কোনো কাটিং হবে না ভিডিওতে, কোনো এডিট হবে না, জাস্ট আমি হাঁটবো। সেই ভিডিওটা এখানে থাকবে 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 থাকবে। হাঁটার জন্য এরকম সুন্দর নিরিবিলি একটা চমৎকার নিরাপদ স্থান আপনি বাংলাদেশে আর কোথাও পাবেন না। এখানে বসে আপনি যোগা করতে চান, মেডিটেশন করতে চান, ওয়ার্কআউট করতে চান, কী করতে চান আপনি? আঘরীদের মতো সন্ন্যাসী হয়ে যেতে চান, কোনো আপত্তি নেই। আপনার জন্য আমার এই জঙ্গল প্রস্তুত। আপনারা চলে আসুন সবাই আমার এই জঙ্গলে। মিষ্টি সুইচি কভেন, আমি এর নাম দিয়েছি উইচি কভেন। কভেন লোকাল একটা নাম আছে, কিন্তু এটাকে আমি বলি মিষ্টি সুইচি কভেন। লুসিফার, তুমি কি খুব বিরক্ত হচ্ছ? যদিও আমরা এসেছি প্রায় 1 ঘন্টা হয়ে গিয়েছে। লুসিফার এতক্ষণ অনেক দৌড়দৌড়ি করেছে, অনেক পাখি দেখেছে, অনেক সুন্দর সুন্দর পাখি ছিল। আমরা জঙ্গলে ঢুকতেই তারা চলে গিয়েছে। হলুদ, নীল, অদ্ভুত অদ্ভুত সব বড় বড় পাখি। মাটি মানে গাছের নিচে যে গর্ত থাকে না, তার ভিতর থেকে তারা দেখলাম উড়ে চলে যাচ্ছে। তো ভাবলাম যে আমরা একটু এসে তাদেরকে ডিস্টার্ব করেছি। আমরা একটু সাধারণত এত সকাল সকাল খুব একটা আসি না এদিকে। যদি ওয়ার্কআউট বা কোনো কিছু করতেই হয়, মেডিটেশন বা যোগা, সেটা আমি আমার বাসার ছাদে প্র্যাকটিস করি। এদিকটায় আছি আমি হচ্ছে ভর দুপুরবেলা, ভর সন্ধেবেলা কিংবা বিকেলবেলা। তো আজকের পরিবেশটা, এখানের বাতাসটা সম্পূর্ণ অন্যরকম লাগছে। একটা ঠান্ডি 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 আবহাওয়া, একটা সফট সফট একটা সফটনেস। ওয়াও, আই লাভ দিস।
চারপাশে এত সুন্দর ঝরা পাতা, তা আমি এখন এটার উপর উঠে যাচ্ছি। এই পাহাড়ে উঠে গেলাম। এটা বিশেষ পাহাড়, বিশেষ একটা পাহাড়। आजा आजा दिल में तू जा। लुसिफर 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 কই গেল বেটা? এই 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 সে নদী, এখানে ছোট্ট একটা খালের মতো, নদীও না, এই নদী, এটার নাম একটা, এটা একটা নদী, কিন্তু এটা চারপাশটা ভরে গিয়েছে চর পড়ে একটু একটা খালের মতো হয়ে রয়েছে। এটা কিন্তু অনেক বড়, একদম পুরো গ্রামটা ঘুরে এই নদীটা গিয়েছে। ও হচ্ছে সেই নদীর উপরে গিয়ে একটা গাছের উপরে চড়ে বসেছে, ওই যে এখান থেকে দেখা যাচ্ছে। লুসিফার, ওই যে আপনারা কি দেখতে পাচ্ছেন? আবার দৌড় দিয়ে আসতেছে, আমি ডাক দিছি পর। আই ছেলে, আই আই দুষ্ট, আয় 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 আয়, আসুক, ওর মতো থাকুক, আমি আমার মতো থাকি। জঙ্গল, ভূত, প্রেত, জিন, ম্যাও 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 ম্যাও। এই যে এই গাছটা না এখন পাতা দিয়ে ঢেকে রয়েছে, এই গাছটার নিচে বিশাল একটা গর্ত রয়েছে, অনেক বড়, সম্ভবত শিয়াল টিয়াল এখানে থাকে। আমি তো জানতাম না, আমি তো মনে করেছিলাম যে ইঁদুর বা সাপটাপের গর্ত হবে, কিন্তু আমার হাজব্যান্ড ওই দিনকে বললো যে ওইটা হচ্ছে শিয়ালের গর্ত। না, আজকে আর বেশি দূর যাবো না। তো অলরেডি 7 মিনিট হয়ে গিয়েছে। তো আপনারা ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। ওকে, ফুল দুটো এখনো আছে। ওই যে হান্টার আমার পেছনে চুপি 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 পা দিয়ে পা ফেলে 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 আসছে আসছে লুসিফার। খপ করে আমি তাকে এখন দৌড় দিলি কেন? দৌড় দিলি কেন? ওকে, আমরা এখন বাসায় চলে যাই। ভালো থাকবেন সবাই।